ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল হ্যাপি ফ্যামিলি। তো আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম আলুর পরোটার চ্যালেঞ্জ। তো সেদিনকে যে আলুর পরোটাটা বানিয়েছিলাম সেই আলুর পরোটাটার রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেই আলুর পরোটাটা কীভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাই। তো চলো আলুর পরোটার জন্য কি কি লাগবে সেগুলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে লাগবে হচ্ছে এখানে ময়দাটা আমি ময়ম আর নুন দিয়ে মেখে লেচি করে রেডি করে রেখেছি। আর এখানে আলুটা সেদ্ধ করে রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লেবু, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে সাদা তেল, আর আলু মাখার জন্য নুন, আর এটা চাট মশলা। তা এগুলো দিয়ে আলুটা মাখবো। তো চলো আলুটা আমরা মেখে নিই। তো আলুটা একদম পুরো স্মুথ, পুরো মিহি করে আলুটা মেখে নিতে হবে। তো ওর আলুটা মাখা হয়ে গেছে। তো এবার চলো এতে একে একে প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনেপাতা, এবার পরিমাণ মতো নুন, দাও একটু দাও, আরেকটু দাও, ব্যাস। দিয়ে এবার ভালো করে এটাকে মাখতে হবে। আলুটা দেখেই বুঝতে পারছো যে কতটা স্মুথ মাখা হয়েছে। এগুলো সব দিয়ে ভালো করে একদম সবগুলো একসঙ্গে মিক্সড করতে হবে। তো ওর আলুটা ভালো করে মিক্স করা হয়ে গেছে সব একসঙ্গে। তো এর মধ্যে একটা গোটা লেবু দিয়েছে আর 1 চামচ চাট মশলা। তো লেবুটা এর মধ্যে দিয়ে মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছে চাট মশলা, ব্যাস আর নাম। এবার চাট মশলা দিয়ে ভালো করে আলুটা একসঙ্গে মিশিয়ে নিলে আলু পরোটার জন্য পুর রেডি। তো এখানে ময়দাটা হচ্ছে পুর ভরছে। তো ময়দাটা এরকমভাবে বাটি মতো করে নিয়ে এর মধ্যে আলুগুলো পুর দিয়ে এটাকে এভাবে পুর ভরলো। প্রথমে ময়দাটা লেচি করে নিয়ে তারপরে এইভাবে ভরে ভরে আলু দিচ্ছে। আলুর পরোটা একদম ভরে ভরে আলুর পরোটা হচ্ছে। মুখটা মুড়ে দিল, মুড়ে দিয়ে লেচি ভরা কমপ্লিট। তো চলো আমরা আবার বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো সব লেচি ভরে নিই, তারপরে আবার পরোটা করবো, তখন দেখাবো। তো এখানে এর মধ্যে পুর ভরা কমপ্লিট। তো এখানে বেলুন চাকি দিয়েও করা যায়, কিন্তু বেলুন চাকি দিয়ে বেললে যদি বেলে যায় দেখতেই পাচ্ছ কত মোটা মোটা হয়েছে।
দেখতেই পাচ্ছ পরোটাগুলো প্রেশার দিলে কি সুন্দর ফুলে উঠছে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর টেস্ট পরোটাগুলো। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো আজকে আলু পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও যে পরোটাটা তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।